আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন টেকমাস্টার মিলন ইউটিউব চ্যানেল। আমি মিলন আছি আপনাদের সাথে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে নিজের নামে অনেক সুন্দর একটি রিংটোন তৈরি করা যায়। আমরা অনেকের ফোনে দেখি যে নিজের নাম বলে কল দিলে, সো আমরা চিন্তা করি যে আসলে কীভাবে এটা তৈরি করতে হয়। এটা কিন্তু তৈরি করা খুব ইজি, আপনি একটু চেষ্টা করলে খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। তো কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিতে হয়, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো নিজের নামে রিংটোন তৈরি করতে হলে অবশ্যই আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। সো আমি বলবো যে সবচেয়ে বেটার ক্রোম ব্রাউজার চলে যাবেন। আমি চলে গেলাম আমার ক্রোম ব্রাউজারে। সো আপনি সার্চ বারে লিখবেন FDMR। আমি আবারও বলছি, সার্চ বারে লিখবেন FDMR, তারপরে লিখে সার্চ করে দেবেন। আমি সার্চ করে দিলাম, দেন দেখেন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। এখন আমরা কি করব, এই যে দেখেন সবার যে উপরে ওয়েবসাইটটি আছে, এই যে দেখেন এটার উপরে আমরা একটি ক্লিক করে দেবো। সো আমি একটি ক্লিক করে দিলাম, এই যে দেখেন চলে আসছে f.d.m.r। আমি কিন্তু সেই ওয়েবসাইটে প্রবেশ করেছি। এখন আমরা এই যে সার্চ বারে লিখবো, এখানে সার্চ বারে আমি আমার নামটি লিখে দেবো, আর আপনি যেই নামে, আপনি যে কোনো নামে রিংটোন তৈরি করতে চাচ্ছেন, আপনি যার নামে চাচ্ছেন তার নামটি এখানে লিখে দেবেন। তো আমি আমার নামটি লিখলাম, এমডি মিলন। এখানে কিন্তু আপনি যার নামে রিংটোনটা তৈরি করতে চাচ্ছেন তার নামটি লিখবেন। আমি আমারটা লিখে এখানে সার্চ করে দিলাম, এই দেখেন আমারটা লিখে আমি সার্চ করে দিলাম। তারপরে দেখেন নিচে অনেকগুলো রিংটোন চলে আসছে। তো আপনার যেগুলো ভালো লাগে দেখেন অনেকগুলো চলে আসছে। তো আমার এখানে যেটা ভালো লাগে আমি সেটার উপরে একটি ক্লিক করে দেবো, আর আপনার যেটা ভালো লাগে আপনি সেটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম, এই যে দেখেন ডাউনলোড এমডি মিলন, প্লিজ ব্যাকআপ দ্য ফোন। আমি এটার উপরে একটি ক্লিক করে দিলাম, আমি ক্লিক করে দিলাম। সো একটু লোড নেবে, এই যে দেখেন একটি নতুন ইন্টারফেস চলে এসেছে। তো একটু নিচ দিকে চলে যাবেন, একটু নিচ দিকে চলে গেলে দেখবেন ডাউনলোড নামের একটি অপশন আছে। দেখেন ডাউনলোড নামের একটি অপশন কিন্তু এখানে চলে আসছে। তো এই রিংটোন ডাউনলোড করতে গেলে কিন্তু অবশ্যই এই ডাউনলোড অপশনে একটি ক্লিক করে দেবেন। আমি একটি ক্লিক করে দিলাম, এই যে দেখেন আমার মাইক্রোফোন লাগাল বলে কিন্তু এটা শোনা যাচ্ছে না। তো এখানে কিন্তু আপনি শুনতে পারবেন যে কি বলতেছে রিংটোনে। তো এখানে এটা কিভাবে ডাউনলোড করবেন, এখন কথা হলো এটা কিভাবে ডাউনলোড করবেন। এটা কিন্তু ডাউনলোড করা খুবই ইজিলি, আমি দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করতে হয়। এই যে দেখেন থ্রি ডট, এই যে এই থ্রি ডটের উপরে একটি ক্লিক করে দেবেন। তো আমি একটি ক্লিক করে দিলাম, তারপরে যে উপরে ডাউনলোড অপশনে একটি ক্লিক করে আমি ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমাদের কিন্তু ডাউনলোড যে অপশনটি আছে চলে আসছে। এখন আমি একটি ডাউনলোডে ক্লিক করে দেবো। সো এই যে দেখেন আমাদের রিংটোনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে নিজের নামে একটি খুব সুন্দর রিংটোন তৈরি করতে হয়। সো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।